এভরিওয়ান, ওয়েলকাম টু নাথ পরিবার। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দেখতেই পাচ্ছ রয়েছে এখন রান্নাঘরে। আজকে একটা নিরামিষ রান্না করব, আর সেই রান্নাটা তোমাদের সাথে শেয়ার করব। আজ তৈরি করব ঝিঙে দিয়ে রেসিপি। তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো, এখানে রয়েছে দুটো ঝিঙে, দুটো আলু, আর রয়েছে এখানে দেখতেই পাচ্ছ মুসুর ডাল ভিজিয়ে নিয়েছি। এই তিনটে ইনগ্রেডিয়েন্টসের মাধ্যমেই তৈরি করব আজকের দুর্দান্ত স্বাদের ঝিঙে বাহার। তো এদিকে দেখতেই পাচ্ছ দুটো আলু, দুটো ঝিঙে আর মুসুর ডাল আমি নিয়েছি। মুসুর ডালের পরিবর্তে তোমরা যে কোনো ডাল নিয়ে তৈরি করতে পারো। একটু আগে থেকে ভিজিয়ে রাখলে ডালটা ভালোভাবে পেস্ট করা যাবে, আর রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যাবে, আর পেস্টটাও খুব সহজে তৈরি করা যায়। আর পেস্টটা আমি মিক্সিতেই করে নেব। এখন প্রথমে যেটা করতে হবে সেটা হলো ঝিঙে আর আলুটা কেটে নেব। তো আলুটা আমি পিলারের সাহায্যে কেটে নিচ্ছি, খুব ফাস্ট হয়ে যায়। তবে ইচ্ছে করলে তোমরা কিন্তু বটির সাহায্যেও আলুর খোসা ছাড়াতে পারো, সেরকম কোনো নিয়ম নেই। একটু সরু সরু আর লম্বা লম্বা করে কাটবো, তাহলে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। কারণ তোমরা জানো যে এখন খুব গ্যাসের প্রবলেম, তো যাতে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায় সেই কারণে আমি আলুগুলো খুব ছোটো ছোটো করে কেটে নিচ্ছি, লম্বা করে কাটছি, তাহলে দেখতে ভালো লাগবে। তোমাদেরকে দেখাচ্ছি, দেখো দেখতেই পাচ্ছ আলুগুলো কাটা হয়ে গেছে। এবার আলুগুলো আমি একটা বাটিতে জল দিয়ে ভিজিয়ে রাখবো, তা না হলে আলুগুলোতে দাগ হয়ে যাবে। এবার দেখো ঝিঙেটা আমি কেটে নিচ্ছি। খুব ইজিলি পিলার দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। খোসা কাটা হয়ে গেছে। এবার দেখতেই পাচ্ছ, দেখো পুরো ঝিঙেটা আসতেই আমি খোসাটা পুরো ছাড়িয়ে নিলাম পিলার দিয়ে। পিলার দিয়ে খুব ইজি হয়, বটি ব্যবহার না করলেও কিন্তু চলে। খুব সুন্দরভাবে খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার জাস্ট ছোটো ছোটো টুকরো করে নাও। তো দেখো এখানে আলু কেটে ধুয়ে রেখেছি, ঝিঙে কেটে ধোয়া রয়েছে, এগুলো এক সাইড করে রেখে দিচ্ছি। এবার দেখো মিক্সিতে আমি নিয়ে নিয়েছি ভেজানো ডাল, দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা, ঝালটা অবশ্যই দেবে তুমি নিজেদের টেস্ট অনুযায়ী। দিয়ে দেবো নুন আর দেবো হলুদ গুঁড়ো। এবার আমি ডালটা পেস্ট করে নিচ্ছি। তো দেখো ডালটা পেস্ট করা হয়ে গেছে। খুব বেশি মিহি করে বাটা কিন্তু প্রয়োজন নেই, এরকম বাটা হলেই চলবে, এটাই বেশি ভালো লাগবে। এবার মিক্সি জার থেকে নিয়ে নিচ্ছি বাটিতে। দিয়ে দেবো একটু কালো জিরে, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু বেকিং সোডা, তাহলে খুব ভালো একদম ফুলো ফুলো হবে। অল্প একটু বেকিং সোডা দিয়ে দিলাম, খুব বেশি না, জাস্ট সামান্য। ভালো করে মিশিয়ে নেব, তা না হলে ডালগুলো ভীষণ শক্ত শক্ত হয়, আর এটা ভীষণ ফ্লাফি হবে, ভালো লাগবে খেতে। ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়েছি, একদম মনে হয় যেন বড়ি দেওয়া হবে, এত সুন্দর করে ফেটানো হয়ে গেছে। দেখতেই পাচ্ছে কালারটাই চেঞ্জ হয়ে গেছে। এবার বড়াগুলো ভেজে নিচ্ছি। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে তেলের মধ্যে আমি খুব ছোট্ট ছোট্ট করে বড়ি তৈরি করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ আমি বড়াগুলো ছেড়ে দিয়েছি। এবার একদিকটা ভালো করে ভাজা হয়ে যাবার পরে উল্টে পাল্টে আবার অন্য দিকটাও খুব ভালো করে ভেজে নেব। গ্যাসের ফ্লেম রয়েছে মিডিয়াম টু লোতে। এখন 2 মিনিট পরে আমি বড়াগুলো উল্টে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন একদিকটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, কড়াইয়ের গায়ে একদম আটকায়নি, খুব সুন্দরভাবে কিন্তু বড়াগুলো উঠে যাচ্ছে। তো সবগুলো বড়া এইভাবে আমি উল্টে দিচ্ছি। দেখ কত সুন্দর স্মুথলি বড়াগুলো ভাজা হচ্ছে। তো দেখতেই পাচ্ছ বড়াগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার বড়া ভাজাগুলো তুলে নিচ্ছি। তো এখানে দেখো আমি নিয়ে নিয়েছি পোস্ত আর একটা কাঁচা লঙ্কা, একটু নুন দিয়ে বেটে নিচ্ছি। আমি শিলে বাটছি, ইচ্ছে করলে তোমরা মিক্সিতেও পেস্ট করে নিতে পারো। বড়া ভাজা তুলে নেবার পরে কড়াইতে দিয়ে দেবো কালো জিরে ফোড়ন,
ঝিঙে সাধারণত কালো জিরে ফোড়ন দিয়েই বেশি ভালো লাগে। এবার দিয়ে দেবো ধুয়ে রাখা আলু, দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী নুন, আর দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার আলুটা ভালো করে ভেজে নিচ্ছি। আলুটা খানিকক্ষণ ভেজে নেবার পরে এবার দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা ঝিঙে। আবার একটু নুন দিয়ে দেবো, যেহেতু ঝিঙেটা নতুন করে অ্যাড করলাম। আর দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, খুব সামান্য। এই রান্নাটা সাধারণত একটু সাদা সাদাই হয়। এবার ভালো করে মিশিয়ে নেব, জাস্ট কয়েক সেকেন্ড একটু মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে সামান্য একটু জল দিয়ে দেবো, যদিও ঝিঙে থেকে কিন্তু জল ছাড়বে, তবুও অল্প একটু জল দিয়ে দিলাম। এবার ঢেকে দিচ্ছি আলু আর ঝিঙেটা ভালো করে সেদ্ধ হয়ে যাওয়ার জন্য। 5 মিনিট পরে ঢাকনাটা খুলছি। দেখতেই পাচ্ছ বেশ অনেকটা জল রয়েছে, আর একটু জল থাকলে ভালোই হবে। তার কারণ কি বলতো, বড়াগুলো যখন দেবো তখন কিন্তু অনেকটাই জল টেনে যাবে। তো ভালো করে মিশিয়ে নিয়ে আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়াগুলো। ভালো করে মিশিয়ে নেব। এরপর দিয়ে দিচ্ছি পোস্ত বাটা, একটা কাঁচা লঙ্কার একটু নুন দিয়ে আমি বেটেছি। দিয়ে দিচ্ছি পেটটা ধুয়ে জল, কারণ তোমরা জানো পোস্তর ভীষণই দাম। একটা কাঁচা লঙ্কা, 2টো কাঁচা লঙ্কা মোটামুটি দেওয়া হলো। একটা দিয়েছি বড়া বাটাতে, আর একটা দিয়েছি পোস্ত বাটাতে, আর একটা দিলাম আস্ত। ভালো করে মিশিয়ে নিচ্ছি। পোস্ত দিয়ে রান্না করতে খুব বেশি সময় লাগে না, কারণ পোস্তটা কষানোর কোনো ব্যাপার নেই। এবার আমি আবার একটু ঢেকে দেব 2 মিনিটের জন্য। এখন আমি তোমাদেরকে দেখাচ্ছি 2 মিনিট পরে। দেখে বুঝতেই পারছো যে আলু আর ঝিঙে বেশ অনেকটাই কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তার জন্য একটু চিনি দিয়ে দিলাম, তবে এটা অপশনাল। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আবার ঢেকে দিচ্ছি 2 মিনিটের জন্য। এখন আমি তোমাদেরকে 2 মিনিট পরে দেখাচ্ছি। চিনি দেওয়া হয়েছে না, তাই একটু জল বেরিয়েছে, তবে কিন্তু একদম মাখমাখো হয়ে যাবে। তোমাদেরকে একটু তুলে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ এইরকম হয়েছে, সব কটা আলুই উঠলো। যাই হোক, আমি কি ঝিঙে তুলে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এইরকম হয়েছে। এবার আমি গ্যাসের ফ্লেম অফ করে দিচ্ছি, সার্ভ করে তোমাদেরকে দেখাচ্ছি। বড়া দিয়ে, আলু দিয়ে, ঝিঙে দিয়ে, পোস্ত দিয়ে একটা অসাধারণ রেসিপি, দেখতেই পাচ্ছ। আর যত ঠান্ডা হবে তত কিন্তু আরও শুকিয়ে যাবে, তাই একটু গ্রেভি থাকতে থাকতে নামিয়ে নেবে। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের ঝিঙে বাহার। আর এই ঝিঙে বাহারের সাথে ভালো লাগে যেমন গরম গরম ভাত, তেমন ভালো লাগবে কিন্তু রুটি কিংবা পরোটা। যাই হোক, আমি সার্ভ করে দিচ্ছি গরম গরম ভাতের সাথে, কারণ আমি এটা তৈরি করেছিলাম দুপুরবেলা। তো আমি একটু নিয়ে নিলাম ঝিঙে বাহার, গরম গরম ভাত, আর তার সাথে এই দুর্দান্ত স্বাদের একটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি। অসাধারণ, বিশেষ করে বড়াটার জন্য তো আরও বেশি ভালো লাগছে। আর সব কিছুই কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এই একটা পদ যদি দুপুরবেলায় হয়, তাহলে কিন্তু এই গরমে আর অন্য কোনো পদ তৈরি করার কোনো প্রয়োজনই হয় না। এবার ভাতটা একটু মাখছি, ভাতটা তো অসাধারণ লাগছে, আর মুখে দিলেই জাস্ট একদম গলে গেল। একটু লঙ্কাটা মেখে নিচ্ছি, এটা অবশ্যই অপশনাল, তোমাদের যদি ইচ্ছে না হয় তাহলে লঙ্কা নাও দিতে পারো। এবার মুখে দিলাম নরম তুলতুলে বড়া ভাজা। তো খেয়ে দিয়ে চলে এলাম তোমাদের সাথে কথা বলার জন্য, আর বলতে এলাম যে আজ যে রান্নাটা তোমাদের সাথে শেয়ার করলাম ঝিঙে আলু আর বড়া দিয়ে, এটা কিন্তু একটা অসম্ভব টেস্টি খাবার। এমনিতেও তো পোস্ত দিয়ে রান্না খুবই ভালো লাগে খেতে, আর গরমের দিনে ঝিঙে খেতে তো খুবই ভালো লাগে। আর এই সময় এই ধরনের সবজি খেলে কি বলতো, শরীরটাও ঠান্ডা থাকে আর খুব তৃপ্তি করে খাওয়া যায়। সেই কারণেই আজকে এই রেসিপিটা তৈরি করলাম, আর বিশেষ করে বড়া দেওয়ার কারণে কিন্তু রান্নাটা বেশি ভালো হয়েছিল। তো তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে একবার এভাবে তৈরি করে খাওয়ার জন্য। আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমাদের সাথে আমার আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, টাটা।